ভিউয়ার্স, আজকে আমরা জানবো ফ্যানট্যাক MVP 862 কমান্ডার মেকানিক্যাল কিবোর্ড এবং মাউস সম্পর্কে। ফিলিপাইনের জনপ্রিয় কম্পিউটার এবং গেমিং অ্যাক্সেসরিজ ব্র্যান্ড ফ্যানট্যাকের এই কম্বো কিবোর্ড মাউস সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ফ্যানট্যাক MVP 862 কমান্ডার মেকানিক্যাল গেমিং কিবোর্ড এবং মাউসে রয়েছে 10টি আলাদা RGB স্পেকট্রাম মোড, অল কি অ্যান্টি ঘোস্ট, আউটিমো ব্লু মেকানিক্যাল সুইচ, ড্যামেজ ফ্রি রিপ্লেসেবল সুইচ, চোখের সুরক্ষার জন্য ডুয়াল শট ইনজেকশন এবং দীর্ঘস্থায়িত্বের জন্য টেকসই মেটাল বডি। গেমিংয়ের জন্য বিশেষভাবে তৈরি এই RGB মেকানিক্যাল কিবোর্ডে রয়েছে 104টি কি। এই কিবোর্ডের FN+ ইনসার্ট চেপে ধরে লাইটিং ইফেক্ট আপনার পছন্দ অনুযায়ী পরিবর্তন করে নিতে পারেন। এই কিবোর্ডটির সাইজ 441/138/39 এবং প্রতিটি কি আঙ্গুলের সাথে খুব সহজেই মানিয়ে নেয়, যা গেমিংয়ের জন্য দেয় বাড়তি কনফিডেন্স। আর এই কিবোর্ডের প্রতিটি কির লাইফ স্প্যান প্রায় 60 মিলিয়ন স্ট্রোক। এই কিবোর্ডটি 4.5 থেকে 5.3 ডিসি ভোল্ট কারেন্টে চলতে সক্ষম। বিদ্যুৎ সাশ্রয়ী এই কিবোর্ড 4 থেকে 120 মিলি অ্যাম্পায়ার কারেন্ট কনজিউম করে। আর অপরদিকে এর মাউসে গেমিং অপটিক্যাল সেন্সর ব্যবহার করা হয়েছে। এখানে কুইক ডিপিআই অ্যাডজাস্টমেন্টের জন্য 4 স্টেজ অ্যাডজাস্টেবল ডিপিআই সুইচ ব্যবহার করা হয়েছে। এই মাউসের পোলিং রেট 1000 হার্টজ এবং রেসপন্স টাইম 1 মিলিসেকেন্ড, যা গেমিংয়ের জন্য পারফেক্ট। 125/69/40 মিলিমিটার আকারের এই মাউসের গ্রিপ অনেক কমফোর্টেবল। এখানে সিলিকন রাবার রোলার ব্যবহার করা হয়েছে, ফলে গেমিংয়ের সময় যে কোনো মুভমেন্টে এই মাউসটি অনেক রেসপন্সিভ থাকবে। এখানে 1.8 মিটারের নাইলন ব্রেডেড কেবল দেওয়া হয়েছে, তাই সুবিধাজনক স্থান থেকে এই মাউসটি ব্যবহার করা যাবে। এছাড়া 1 বছরের ওয়ারেন্টি সহ সাশ্রয়ী এই কিবোর্ড মাউস কম্বোটি পাওয়া যাবে রায়ান্সের যে কোনো শাখায়। এই প্রোডাক্টের প্রাইস এবং ফুল ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে ভিজিট করুন rayanscomputers.com। রায়ান্সের সকল শোরুমে পণ্যের দাম একই এবং চাইলে রায়ান্সের যে কোনো শোরুম থেকে পণ্যের ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। তাছাড়া প্রোডাক্ট আপডেট আর এই সম্পর্কিত তথ্য পেতে রায়ান্সের ফেসবুক পেজ ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও জানতে পারে। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। টিল দেন ভালো থাকবেন সবাই, বাই।